আমরা তো অনেক প্রতিবেদন করি যে খামার বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর বড় বড় খিলাড়ি মাঠে এসছে, মাঠ থেকে আউট হয়ে গেছে, কিন্তু আপনি এই অল্প দিনে এসে এত সুন্দর সাকসেস, এর আসল রহস্যটা কি দাদা? রহস্য হচ্ছে বাচ্চা বাঁচাতে হবে। আচ্ছা, দুটো তিনটে করে বাচ্চা, আমার এখানে বাচ্চা হয়েছিল তিনটে হ্যাঁ। ছাগলের তিনটে করে। হ্যাঁ, যাতে আমরা তিনটে বাচ্চাকেই বাঁচাতে পারি হ্যাঁ। সেই টার্গেটটা কিন্তু থাকতে হবে। আচ্ছা, বাচ্চা মরে যেতে দিলে হবে না। আর সেটা আমি একমাত্র চন্দনা বোনের কাছ থেকে আমরা শেখা। আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন কৌশল আছে, ওষুধ আছে, মেডিসিন আছে। মানে বাচ্চাটাই হচ্ছে আমার আসল ভবিষ্যৎ। আসল, হ্যাঁ, তার মানে আপনি এই কয়দিনে এইটাই জানেন হ্যাঁ, যে ফার্ম বন্ধ হবে না তখনই যখন আপনি বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন। হ্যাঁ, ব্যাস বাচ্চা বাঁচাতেই হবে।